হ্যালো হারিকেনবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক হচ্ছে 2018 সালের মোস্ট ভাইরাল টপিকগুলো। কথা কয় দেখছস? হ্যাঁ, কথা কয় মনে কেটা জানি বিন বাজাইতেছে, নাট বল্টু সবাই লুজ। তো চলুন প্রথমে দেখে আসি জাতির ক্রাশগুলাকে, দেশি না বিদেশি দুইটাই দেখতে পারি। আগে দেখে আসি দেশি। আই বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি আলাই খাইছে রে সামনে কি অপূর্ব, কি অপূর্ব, কি অপূর্ব, অপূর্ব, অপূর্ব। হাই ফ্রেন্ড, আমার নাম রমি। এটা হাস্যকর, হাস্যকর। আমি ক্রাশ খাই নাই, আমি সিঙ্গেলে আছি। যাই হোক, চলুন দেখে আসি বিদেশি। 2018 সাল আমাদের মাঝে দিয়ে গেছে এতগুলা বিনোদন। তো দেখলাম জাতির ক্রাশ গুলাকে। এখন দেখে আসি না পারিবারিক চ্যানেল। সো দেখে আসি টিএসসির মোড়ের সেই বিখ্যাত কিসিং সিনটাকে। এটা দেখার পরে আমারও মানে মন চাইতে আছে নাউজুবিল্লাহ কইলেন না, থাক নাই বলি। এবার দেখে আসি 2018 সালের মোস্ট ভাইরাল সংগুলো, যার মধ্যে সর্বপ্রথম ডিসলাইক আর লাইকের নিয়ে মারামারি, ট্রলে ভরাভরি, তারপরে হালকা সুরসুরি, নিজ কণ্ঠে কোকিলা সুরে যে নিয়ে গান গিয়েছিলেন পটাকা নুসরাত ফারিয়ার সেই গানটি। হয়েছি রে পটাকা রে পটাকা রে পটাকা হো হো রে পটাকা রে পটাকা রে পটাকা হো। আমাদের নাম হলো বাঙালি, আমার পাশা হলো বাদামি, আমার পাশা হলো বাদামি। দেখেছি মেতেছি দুধ ভরে করে, দুধ ভরে করে। তারপরে যে গানটা আছে সেই গানটা আমি নিজে শুনছিলাম, মাইয়ার তুই অপরাধী রে। হুজুরের মুখে আমি ট্রাই শুনছিলাম সেই গানটাকে। যাই হোক, সং অফ দ্য ইয়ার 2018 ছিল অপরাধী। মাইয়ারে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরায়া দে। আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। ফুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি। একটা প্রতিভা, অবশ্যই প্রতিভা। চলুন তাহলে এবার দেখে আসি ফেসবুক এবং ইউটিউবে যারা 2018 সালে আমাদেরকে আনলিমিটেড বিনোদন দিয়ে গেছে। বাংলার ওই পারে আবার কাঁপাইতেছে বাংলাদেশের নোবেল ভাই, যিনি তার ফেসবুকে লিভ ইন কলকাতা দিয়েও অনেক ট্রলের সম্মুখীন হয়েছিল। যাই হোক, দেখে আসি, আমাদেরই তো নাম রোশন। 2018 সালে আমাদেরকে যে শুধু বিনোদন দিছে তাই কিন্তু নয়। 2018 সালে আমাদের কাছে 10 টাকার বিরিয়ানি আর কমলা, এই দুইটাও কিন্তু আমরা খুব পাইছি। চলেন দেখে আসি। এবার তাহলে দেখে আসি 2018 সালের মোস্ট ভাইরাল পাপি বান্দা গুলাকে, যার প্রথমে আছে তুমিও মজা পাইছো আমিও মজা পাইছি। যাই হোক, মজা আমরা সবাই পাইছি। তবে সে আসাদ পম্পং এর বোন কিন্তু কিছু কইলে আবার আসাদ পম্পং আমার বাস দেবে না, আমি কিছু বলবো না। আসাদ ভাই বরিশালের লোক, আমিও বরিশালের লোক। আসাদ ভাইয়ের বোনকে আমরা দেখে আসি।
সুবার নাম ভাঙায় বিজনেস করা হচ্ছে, বিজনেস করে মানুষ। বড়া মাঝে মধ্যে একদম ব্যাককিলের মতন কথা বলো। সরি, ইউজের কথা বলবো না, কারণ মজা তুমিও পাইছো আমিও পাইছি। মেয়েটি দুঃখী, মাথা ঠিক নেই। সবাই রেডি থাকেন আপনারা, সেই দিন খেলা হবে। বাড়ি যা গিয়ে বাপ মার লগে দেখা কর, তেঁতুল মেতুল খাওয়াইবো, বমি করবি, টালামে চলে যাবো। যার সব 2018 সালে এবার শুরু হয় রাশিয়া 2018 ওয়ার্ল্ড কাপ, যার মধ্যে আর্জেন্টিনা ব্রাজিল কোনো টিমই কাপ পায়নি। কিন্তু তারপরও আর্জেন্টিনা আর ব্রাজিল বলে কথা, মারামারি তো থামবে না। এদের কি মাথায় বুদ্ধি নাই, বিবেক নাই, মাথার কি সেন্স নাই? এই শালার শালা ডিপজন, তুই আমাকে কি করবি? হ্যাঁ কি করবি? তোর একেবারে নাকটা ফাড়াই দেবো, রক্ত বাইর করে দেবো। এবার দেখে আসি 2018 এর মোস্ট ভাইরাল অ্যাডগুলা। ভাইরাল বললে ভুল হইব, মানে অ্যাড বললেও বলতে পারি। ফকির মিসকিন আছে দেশে, এবার আছে এলাকায়। যাই হোক, চলুন তাও দেখে আসি। একটা জিনিসের চলো না ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। আমাদের কক্সবাজারের রিং রোডে আন্তর্জাতিক মানের মেরিন সিটি মেগা শপিং কমপ্লেক্স চালু হয়েছে। এই দেশে ফকির মিসকিন খুঁজতে হয়, বাংলাদেশের সেই দেশ নাই। এছাড়াও এবছর পাঠানো হয়েছে মহাকাশে রকেটের ভিতরে বইয়া বঙ্গবন্ধু স্যাটেলাইট, যার মাধ্যমে দেখা গেছে 16 কোটি মানুষের হাতে 14 কোটি মোবাইল ফোন। দেখবেন না জিনিসটা? আপনি পাইছেন মোবাইল ভাই? ও ভাই, হ্যালো, পাইছেন? পাইনি, আমিও পাইনি ভাই। আমি গরিব মানুষ, কম দামে মোবাইল একটা চালাই, আমিও পাইনি। দেখেই দেয়নি, ভিডিও বানাইতেছে, চাইলে আঙ্গুরে দিতারে দেখে আমি শিউরিত। আমি একটু হাসি, এটা যদি অপরাধ হয় তাহলে হাসবো না। আমার সেই বন্ধুদের বলতে চাই আমি। এবার দেখে আসি 2018 সালের মোস্ট ভাইরাল ভালো গানগুলা। ভাই সব যে খারাপ হবে এমন তো কোনো কথা নাই, ভালো কিছু হয়। তো চলেন ভালো গানগুলাও দেখে আসি একটু। তবে আগেও বলছি, সং অফ দ্য ইয়ার অপরাধী, তারপরে তো আজরা লিমিটেড আছেই, তারপরে বকুলের মালা শুকাবে। যাই হোক, আমি বললে না, আমি ফেমাস হইতে চাই না। H2O, আপনার তিনটি ইচ্ছের কথা বলুন। আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য। H2O। সমস্যা হচ্ছে মাথায়, ডাক্তার দেখাইতে হইব। এই বছর রাস্তায় দেখা গেছে দুইটা এলিয়েনকে, যারা মঙ্গল গ্রহ থেকেও আসে নাই, মার্স থেকেও আসে নাই। চলেন দেখে আসি তাদেরকে। কার গাড়ি ছবি তুলো, এটা সরকারি তোর লোকের গাড়ি। এত বড় বিশিষ্ট একজন লোক। এই তো গেল একজন, আরেকজন পড়াশোনা আছে, অশিক্ষিত। এই 2018 সালটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই 2018 সালে আন্দোলন হয় দুইটা, যার মধ্যে প্রথমে ছিল কোটা সংস্কার আন্দোলন এবং আরেকটা ছিল ছাত্র আন্দোলন, যার মাধ্যমে আমার নিজের লাইসেন্সও আমি হারাইছি এবং যাই হোক না বলি, চেক করা হয়েছে, ভালো হয়েছে, অনেক সড়ক নিরাপত্তার দাবি ঠাবি এগুলো মানা হয়েছে। যাই হোক, আমরাও 2018 সালে আসছি এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর আমি ঘুরে কাছে ইনভেশন করে আমি তো তার মতো কপি করতে চাইছি, বাট আমি শুরু করতেছি। আমরা কেউ প্রফেশনাল ভিডিও করবো না, প্রফেশনাল কথা দেবো না। আমি সিম্পল একটা জব করি, তারপর ইঞ্জিনিয়ারিং সিম্পল একটা জব করি, যেটা হচ্ছে আমি একটা কোম্পানির সার্ভার ইঞ্জিনিয়ার হিসেবে আছি। তো ইঞ্জিনিয়াররা পারে না, আমি নাই বললে ভিডিওটা আমি আর লং করতেছি না, কারণ আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যাই হোক, চলে গেল বলতে বলতে 2018 সাল, আসতেছে 2019 সাল। জানি না আরো কত ট্যালেন্ট পাবে এবং কি বলবো, কিছু বলার না। সাপোর্ট করবেন আমাদেরকে। আরিগান প্রোডাকশনও 2018 সালে আসছে, ডিসেম্বর মাসে আসছে, শীতের দিনেই আসছে। ভালো হবে। তারপরে আমাদেরকে সাপোর্ট দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে। আশা করি এতটা ভালো লাগবে না। সো গাইস, টিল দেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নাগিন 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 ডান্স চুনা কি এক ভিডিও ছাড়িয়েছে দেখো একটু খিদা লাগছে, খাই পানি খাই, এমন ভাইরাল হয়ে গেছে। আমি ওরা ছাড়া কোনো সময় থাকতে পারবো না, বাঁচতে পারবো না। আমি এমপি ভোটে ভোট করব। আজকে যদি আমার এই ক্যামেরা আমি না পাই, আমি সুইসাইড করব। ফাহিমা আমার রক্ত, ফাহিমা আমার নিঃশ্বাস। হ্যাঁ আমি নিচতলা ভাড়া দিয়েই তো দোতলা বানাবো, দিস ইজ দ্য রুল। নাউজুবিল্লাহ কইলেন না? নিচতলা ভাড়া দিয়ে দোতলা তুলেছেন।